10,000 টাকা জোড়া অ্যাডাল্ট ইয়েলো। অ্যাডাল্ট ইয়েলো সাইড কুনুর 10,000 টাকা পেয়ার। বিক্রি হয়ে গেছে। ব্লু মং 25,000 টাকা পেয়ার। গলায় লিখে দিই বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, হ্যাঁ আসবে না কথা আছে। রোজেলা 50,000 টাকা পেয়ার। মাছ ও আচ্ছা ঠিক আছে। আমি খাই সবাই বলবে কেউ এই শটটা পেলো না, তুই পেলি কি করে? হ্যাঁ ঠিক কি না? হ্যাঁ, খেলার খাতাও খেল 15 এখনো তলায় গোডাউন খুলিনি, দাঁড়াও তাই সকাল সকাল ব্যবসা হয়ে গেলে ঝামেলা খতম হয়ে গেল না? হয়ে গেছে, তবে শুরু হয়ে গেছে। এটা বার কর বেশিটা। রোজেলা 15,000 টাকা পিস। 50 একটা ফিমেল। টার্কিউলিন 15,000 টাকা পেয়ার। রং সপ্তাহে শুনবে না, দেখতে বেশি দিব আর কি পাচ্ছি না। 25,000 টাকা দেবো এসব পাখি দিক না আমার 30,000 টাকা নেওয়ার জন্যও বসে আছে। আমি তো আর জন্মদিন না।
আমি শুধু দেখিও না, কিনিও। সান বেবি 25,000 টাকা পেয়ার, অ্যাডাল্ট 40,000 টাকা পেয়ার। ঝান্ডিয়া 22,000 টাকা পেয়ার। তোমার শাড়ি বেশি দামে দেখতে থাকো। আরো দুটো আছে, না না কটা হয়েছে? 11টা। 11টা আছে। 1000 টাকা দিয়ে দিন। ক্যালকুলেটার মারো। কোনটা? একটা 3000 টাকা, 6000 টাকা ও আসছে ওই কৃষ্ণেন্দ্র দিচ্ছে। নর্মাল গোল্ডেন 3,500 টাকা পেয়ার, ব্লু গোল্ডেন 7,000 টাকা পেয়ার। কি বলছে দাদা? কি আছে অ্যামাজন বহুদিন ধরে আসছে। ফিমেল ওরা বসে আছে, কথা বলে 10 টাকা। আরে এনে দেবো আমি, দিয়ে দেবো কোম্পানি ককাটেল 3,000 টাকা পেয়ার। নিজে বানায় কোম্পানি মোটা স্ট্যান্ডার্ড এরকম ও আগে সব আউল ফিন্স 3,000 টাকা, লং টেল ফিন্স 2200 টাকা পেয়ার। ধরেন মঙ্গল দুটো সিগন্যাল দিয়ে গেছে দাদা, ধরে রেখেছি। এই তো দিয়ে গেছে, এই তো ধরে রেখেছি। আমার ছেড়ে দিয়েছি। টাকা দাও। হ্যাঁ, ও টাকা দাও করা তো আর